আমরা আজকে যে সার্কিটটি সামনে নিয়ে এসেছি এটি হলো একটি আল্ট্রাস্লিম এলজি সার্কিট। তো এই সার্কিটটি আমি KLY লাগিয়ে পাওয়ার ওয়ান করার চেষ্টা করেছিলাম। তো সার্কিটটি আগের যে STRটি ছিল এটি পুড়ে গেছে, তো এর জন্য আমরা KLY দিয়ে চেষ্টা করেছিলাম পাওয়ার সম্পূর্ণভাবে ওকে হয় কিনা। তখন আমরা KLY লাগিয়ে পাওয়ার ঠিকই আমাদের এখানে 110 ওকে করেছি। তো আমাদের 110 ভোল্ট এখানে ওকে করার পর আমরা যখন টিভিতে এখান থেকে স্ট্যান্ড বাই রিলেজ করতে যেতাম সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড বাইটি রিলেজ হচ্ছিল না। তো এটি কী জন্য হয়েছিল আজকে টিউটোরিয়ালে এটি সম্পর্কে আজকে বিস্তারিত বলবো এবং বুঝাবো। তো আপনারা অনেকেই এই ভুলগুলো করে থাকেন, যারা নাকি অরিজিনাল টিভির সার্কিটে KLY লাগানোর পর আমাদের STR এবং PC এইগুলো কিছু কিছু পার্টস খুলে ফেলতে হয়, সেগুলো না খুলে লাইন দিয়ে ফেলেন। তো এটি এইরকমই, এই পার্টসগুলো খুলতে গিয়ে আমরা এখানে যে 431 ছিল এখানে একটি ছিল, তো দুটি জায়গাতে দুটি 431 ছিল। তখন আমরা প্রথম এটি উঠিয়ে আমরা কিন্তু এটি রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর যখন লাইনটি দিয়েছি, দেওয়ার পর আমাদের টিভিটি কিন্তু অন হচ্ছে না। তো কী জন্য এটি অন হচ্ছে না, আমরা টিভির সার্কিটে সম্পূর্ণ ভোল্টেজ মাপলাম, এদিকের ভোল্টেজ মাপলাম, এদিকে ভোল্টেজ মাপলাম, সব ভোল্টেজ আমরা ঠিক পাচ্ছি, তারপরও টিভিটি অন হচ্ছে না। তখন ভাবলাম যে কেন টিভিটি অন হবে না, যেহেতু ভোল্টেজ সব ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রেও এরকম অনেক সময় হয়ে থাকে আশা করি। তো এটি ভেবে অবশিষ্টে আমি চিন্তা করলাম এখানে যে ভোল্টেজটি ইন, তো এটি যদি ইন হয় তাহলে এটি আউটপুট, এটি মাঝেটি গ্রাউন্ড। তো আমরা এইভাবে ভেবে এই লাইনটি ধরে আমরা লক্ষ্য করলাম, লক্ষ্য করে দেখলাম আমাদের এই লাইনটি এই দিক দিয়ে হেঁটে তারপর এদিক দিয়ে এসে আমাদের এইখানে সেন্সরের বাটনে এসেছে, তারপর এই দিক দিয়ে গিয়ে এটি আমাদের 3.3 ভোল্টের যে রেগুলেটর এইখানে ইন হয়েছে। তো আমরা এই যে ভুলটি করেছিলাম এটি আমরা প্রথম পর্যায়ে একটি ভুল করেছি। তো আপনারাও এইরকম করে ফেলেন অনেকেই অনেক সময়। তো আমি এটি দেখানোর উদ্দেশ্য হলো যাতে আপনারা এই সমস্ত টিভিতে KLY লাগালে সহজেই লাগাতে পারেন। তো আমরা যখন এটা লাগিয়ে এটা খুলে দিয়েছি, তো এটির ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা দেয়নি। এটি খোলার পর অবশ্যই এটি যদি লাগানো থাকতো তাও সমস্যা দিত না, আমরা যদি এখান থেকে PCটি খুলে নিতাম। তো যখন এটি লাগিয়ে দিয়ে এটি খুলে ফেলেছি তখন আমাদের টিভিটি এখানে 3.3 ভোল্টের যে ইনপুট ছিল, ইনপুটে ভোল্টেজ এসেছে। আসার পর যখন আমরা টিভিটি স্ট্যান্ড বাই রিলিজ করি তখন টিভিটি সম্পূর্ণ আকারে অন হয়েছে। তো পূর্বেও আমি এই সার্কিট নিয়ে একটি টিউটোরিয়াল করেছি, আপনারা চাইলে সেই টিউটোরিয়ালটিও দেখতে পারেন। তাহলে টিভিতে যত প্রকার স্ট্যান্ড বাই সমস্যা হয় অতি সহজে মেরামত করতে পারবেন। আর আমরা যেহেতু KLY লাগিয়ে আমরা সেকেন্ডারি সাইটের সমস্যাটি চেক দিয়েছি, এখন আমরা আমাদের এইখানে অরিজিনাল যে STR এটি যদি লাগিয়ে দিই তাহলে টিভিটি সম্পূর্ণ আকারে ওকে হয়ে যাবে। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো প্রকার সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন এবং আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।